দেখ দুটি ভিক দে দে দুটি চাল দে সকালে ভোকে আছি গ ডাই কিছু ঢুকে নাই গ দে দে ভিক দে গ এই ভিকারি গিলানকে দিতে আমাদের সফুর আবে এই কামানাদের লাজ লজ্জা আছে কত কষ্টে যে চাষ হয় ইয়াদের কি ইয়ারা তো খুঁজলেই পাছে দে গ দুটি ভিক দে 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 ভিক দাঁড়া দাঁড়া এত চাঁড় কিসের দে দে গ দুটি ভিক দে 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 গ জমি বাড়ি গিলে সব লিখেলে কামাই নে আমরা দু লোক আছি গ হ্যাঁ তাহলে দে দুটি ভাত দে গ দে আমরা দু লোক আছি দে দুটি ভাত দে এবার আমার মদতটাকে ডাকে নিয়ে তাড়া করাবো আমাদের নিজের খাতে জুটছে নাই যা যা পালা থাকলে না তো ডাকবো দুজনেই পালা টেন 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 তারা বাঁচবো নাই আমি তোকে ছাড়া বাপ এ বাপ হাই দেখ সৈতু পুকু সৈতু পুকু হ্যাঁ যেটো পাইরাইং গেল না ওইটাই আছে সৈতু পুকু ইয়ে লেডিস এ সৈতু পুকু একবার আমার দিকে ভাল না আমরা শুধু দেখব তোর কবরের কাচ্চাল বাপ স্বর্গ মে যাব দিবানা সবকো লিস্ট বানাইলে ভগবান হো সবসে উপর আই হামরে নাম হো আই হামরে নাম হো লাগে পরিষেবা
খাতির লাগে পরিষেবা তোর মুখের মুচকি হাসি চাঁদ জৈসে নুজালা লাচকে কমর মার যান ঘায়েল করেছি আজ পরাণ এ রানী তুই ঘায়েল করেছি আজ পরাণ ইস্ক হে চাঁদি ইস্ক হে সোনা ইস্ক হে হীরে মোতি ইস্ক আগর না হোতা লোগো ইয়ে দুনিয়া না হোতি জমিদার বাবু জমিদার বাবু কি হইল রে মশিয়ার মতন ইয়াররা আছিস যে জমিদার বাবু কামার কুলির কুইলাই ওয়ার বউকে দমে ঠেঙ্গাছে আগেতেছে কি বললি কামার কুলির কুইলাই ওয়ার বউকে দমে ঠেঙ্গাছে ই শালার এতটুকু বুদ্ধি নাই কুইলার বহুটা যে আমার মাল না মানে মামি বঠেরি চো চো চাঁড়ে চো নাইলে বেটাই সবগুড় সতর সের করে রাখে দিবে আর তুই ছাতাটাও ঠিক মতন ধরতে পারিস নাই বাবু আমি তোকে দু নম্বর যাব না না এখন নাই আগে ঝামেলাটা মিটাইলি তারপরে আর তুই তো পরশু ও সকালে যাইছিলি পরশুরটাই হবে আর নাইখ তো কি দরকার চ চ পরে যাবি বুঝলি ফকরিয়া আমার জন্য গাঁটায় ঝামেলা না শান্তি আছে এ রে বাবু জমিদার হওয়াটে কোনো চাড্ডিখানি কথা লো দম থাকতে হয় দম এ টু জেড মনে রাখতে হয় আর আমি আমি আজ তো কই একটা জিনিস বাবু আপনার চপ্পল গিলাম পোল্লা তো বাঁধেই ভুলে আলি রে বাবু যা যা নিয়ে আসবি যা যা চানে যা তুই নে তুই নে এ ফকরিয়া হ্যাঁ যা তুই যা তাড়াতাড়ি নিয়ে আয় বাবু ইহা তো এই বাঁধকেই যাবে আর তো আমি গেলে হইতো না হ্যাঁ ঠিকই বলেছিস চপ্পলটা তো বাঁধেই আছে ও তো যা যা তুই এই যা লে রে ফকিরা ছাতাটা ধর চাঁড়ে আসবি এ বতরে তোকে বাঁধ বসিলি নাইলে শালা জমিদার বাবু দাঁড়াবে কেই নেই ই শালা মানুষ এইল ইয়া চপ্পল আনতে আনতে একটা ছাগল ধাড়ে ধুনা হবে এলিন পরুন হে রে তুই কি চপ্পল লাই আনতে সাহেব বান যাইছিলি নাকি হ্যাঁ না না লাফাকিরা ছাতাটা ধর চ চ চাঁড়ে চ
পচার মাই এ পচার মাই, আমি কোচা কুলির ভুড়কার ঘরলে খাসিটা নিয়ে আসছি, তুই আনিকাটাই গোবর তোবর দে। কি করে গোবর দিব, বেহাই আসব বলেছিল এখনো আইলো নাই। তোকে অক বকাতে হবে নাই, আসছে আসছে, ও তো হড়বড়ালে হবে। হ্যাঁ বাবা আমি বিয়া করিব, ইয়া বাবা আমি বিয়া করিব। কি শালা, এটা ছেলে না থুতুর সাপ রে বা, এত কিছু যে মুহালি ওটা তোর বিয়ার জন্যই নহে। হ্যাঁ হ্যাঁ তো তোমরা যাও যাও, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি যাই। ইয়া মাই মাই, চেঁচাস না পাঠা, তোর কাকুকে ডাকে পাঠাই নিবি, যা কুলি ধারে সামড়াটা বাঁধিয়ে দিবে। হ্যাঁ তো আমি যাচ্ছি মাই, ডাকতে তবে আমি আজকে বিয়া করিব। হ্যাঁ হ্যাঁ যা যা। বেহান বেহান আমি এসেছি, বেহান ও মাই ডার্লিং বেহান আমি এসেছি। এত দেরি করলে যে? আর বইল না বেহান, রাস্তা আসতেছিলি তো আসতে আসতে সাইকেলটা গেল পাংচার হয়ে, তখন ফুল ঘরে সাইকেলটা আর বহুটা রাখিয়ে দিলি আর আমি চলিয়ে চলিয়ে আলি। ও হো আমার সাদের বেহাই। বেহান বাড়িয়ে লাউ ডিংলে আছে নাকি? কেন কেন তোমার শরীরটা একদম লাইয়ের মতন চিকন চিকন লাগছে। তুমি দমে আর আমি বড় মায়েরি। ও বেহাই পৌঁছিলে, কখন আলো? এই তুমি আসার আগে এটাই। আচ্ছা আচ্ছা প্রচার মাই, সবাইকে ডাকে নিয়েছি, লাপিত গিলেন আসে নাই তো আমি ওরা ডাকে নিয়ে আসছি, বুঝলি নো? হ্যাঁ চাঁড়েই যাও। চাঁড়েই আসবে, কথা থাকিয়ে যাইও না। হ্যাঁ হ্যাঁ চাঁড়েই আসবো, তোকে বেহাইটাকে একটু আদর যত্ন কর। আর পচা আজকে তোর বিয়া আর তুই বনগুর মতন ঘুরে বলছিস, যা যা স্নান টান করবি যা। চলো বেহাই তাহলে ঘর দিকে পাইরাও। ওইটাই তো আমি বলতেছিলি। কিছু বলছো? না কিছু নাই, চলো। হ্যাঁ হ্যাঁ দেখ বেটি, তুই আমার বেটি পটিস না হলে তোকে কাটিয়ে রেল লাইনে ফেঁকে দিতি। আরে ওই ছেলেটার কি আছে যে তুই ওকে বিয়া করবি? হ্যাঁ আর একটু পরে বর আসবে, তুই চা রেডি হ, বুঝলি না? কি হলো বুঝবা ব্যাপারটা? আমি বুঝে গেছি ব্যাপারটা, মানে ইলেকট্রিকেশন জিনিসটা বটে। তো হাই দেখো বাবা, তোকে মাথা লাইন করতে মনে যা। আমি মারা হলো এটা কোথাও বলে দিয়েছি বাপ, এই ভালোবাসা আর বাকির বাসা কিন্তু আওয়া দিলে পুর। আমি আমার লাভাটাকে বিয়া করিব। চুপ কর ভুতলাহি, বাপের মান সম্মান সব গিলে খাবি। হাই দেখ বাজনা বাজছে, বচলে আইলো, লেলা চালা রেডি হ, আমি কুটুম ল্যাঙ্গে টুকু জল তল দিছি। এরে কে আছি রে, নাস্তা জল তল দে। ইয়া মানে বলতেছিলি লেট করে লাভ নাই, বরটাকে ডাকো, বরটাকে ডাকো ডাকো। দাঁড়াও দাঁড়াও, বর একটু বানে গেলছে। বানে গেলছে? আ লোককে বলার দরকার নাই, লোকে সুজালে বলিবে জিও ফোনে ভোডাফোনে টাওয়ার ধরে গেলছে। বাবা কই না কই বাবা, বাবা চুপ কর সুয়র, আগে ছামড়া তলটাই বসবি তো বেন। যাও কেনাটাকে নিয়ে আসো, যাও। কি হইলো রে? আমার ভিতরের প্যান্টা না বাঁধে ঘুরে যাচ্ছে। চুপ সুয়র, দাদা চাড় কর নাহলে পচায় বিপদ করবে। একে তো ছোট প্যান্টটা ভুলিয়ে আসে যে একটুকু পরে কে জানব ধুতিটাও থাকে নো নাই। লাহে লাহে এ বেহান বেহাই, ডাকো ডাকো ডাকো, জলদি সিঁদুর ঘষাও, ঘষ রে এ পচা, ঘষ সিঁদুর ঘষ, এই সিঁদুর সিঁদুর ঘষ, মালা কই মালা তো না পাতে সিঁদুর ঘষ, চ চ চ, লে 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 চাড় কর চাড় কর চাড় কর, হয়েছে লা সিঁদুর সিঁদুর জানো ঘষ নো, হয়েছে পচা চ রে চ। অত চাড় কিসের, আস্তে আস্তে লাও না বাবারা। হয়েছে চ চাড়ে চর, দাঁড়া হে ওনার বাপকে দণ্ডবর করতে দাও। ই বাবা অমনি করলে হবে, ও তো চাড় করলে হবে। বিহানি ঘর টাললেই বাইরে আছে নাই, কাকে দণ্ডবোধ করবে? কে লে পোচা, তোর শ্বশুরকে তুই দুবার দণ্ডবোধ কর। দুবার? হ্যাঁ দুবার, একবার শ্বশুরের নাম করে আর একবার শাশুড়ির নাম করে। রাগায়ও না, তোমাদের বিহানটাকে হাঁকাছি। ইয়া নুনুর মাই নুনুর মাই, আমাকে ছাড়ে যাস না, আমি মরে যাব গো মরে যাব। কত আমি নাই যাব, আমি বিয়া করে এখানে থাকিব। না না জামাই কেনরা কেনতে ছিল, যাও তোমরা যাও। আমাকে ছাড়ে যাস না গো, আমি মরে যাব নাইলে আমাকে কে দেখাশোনা করবে? চিন্তা করার কিছু নাই, আমি মাঝে মাঝে আসবো। রে ব্যান্ডে রাগাঙ্গিল যে পালাছো,
हो चो चो गाड़ी चाप बाप चो चो आसी बेहान हाँ हाँ आसी सोनू सोनू बाबूर माई बोल बोल कोनो भूल तो बोली ना ताई ना के सोनू सोनू बाबूर माई बोल ना कोनो भूल तो बोली ना हाँ हाँ जानी जानी कुली घुरा छड़ नाई तो दीबो जंगला बड़ा मरद मरद बैठी तो एक बार हाथ टा देख लगाई सोनू बाबूर माई कोनो भूल तो बोली ना कुली घुरा छड़ नाई तो दीबो जंगला मरद बैठी तो एक बार हाथ दे लगाए मरद बैठी तो एक बार हाथ दे लगाए मरद के ना एक नो चीनी चीनी छी विदेशी मार एक नो नाइली छावला तोले बुझे छी बाबूर बाप गोपाल नाय तोर माया रे खात मरद के ना एक नो चीनी विदेशी मार एक नो नाइली कोमा बोलची सुन तर जानी कत गुण मुक्ता कोमा बोलची सुन तर जानी कत गुण कुली घुरा आधाराइते शुधु गुण मरद बैठी तो एक बार हाथ दे लगाए मरद बैठी तो एक बार हाथ दे लगाए तो करी ना बुझ भी ठेला तो कौन छाड़ते पर भी ना